আজকে সর্বনিম্ন থাকবে ভাই আমাদের প্যাকেজ মাত্র 12,000 টাকায়। একদম জেনুইন প্রোডাক্ট দিয়ে আমরা এই মাদারবোর্ডটা এই প্যাকেজের আওতায় রাখছি। পিসি গুলো ভাই আমরা কিন্তু 100% অথরাইজ অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এই সময়ের ক্রাশ থাকছে, এই সময়ের ক্রাশ বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেটা চলছে, একবার অনেক ইয়ংরা কিন্তু ক্রাশ খেয়ে গেছেন ওটার প্রতি, সেটা হচ্ছে রাইজেন 5600G। এটা কিন্তু আজকে থাকছে, আজকে পিসি বিল্ডে শেষ পর্যন্ত দেখবেন। শুধু এটা না, আজকে সর্বনিম্ন মাত্র 12,000 টাকাও কম্পিউটার নেওয়ার সুযোগ রয়েছে। যারা কম্পিউটার কেনার কথা ভাবছেন যে আমি কাজকর্ম করব প্রাথমিক লেভেল থেকে প্রফেশনাল লেভেল, সব কাজের কম্পিউটার এই একটা ভিডিওতে পাবেন। এখানে একটা গ্যারান্টি আমি দিয়ে যাচ্ছি, এখান থেকে প্রোডাক্ট নিলে যদি কোনো প্রবলেম হয় আসবেন, সাথে সাথে সার্ভিস দিবেন না ভাই? ইনশাআল্লাহ দেব ভাই, কোনো কথা নাই, কোনো হয়রানি নাই, মন খারাপ হবে না, হাসি মুখে সার্ভিস দেওয়া হবে। তো আমি কথা বলাচ্ছি না, আজকের ভিডিওতে কি কি থাকছে, কোনটার কনফিগার কি কি থাকছে, কোনটাতে কি কি কাজ করতে পারবেন, কোনটার কত টাকা দাম, সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের প্রিয় ভাই রাজু ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এত প্রোডাক্ট আজকে আপনাকে দেখাই জানা, হিউজ প্রোডাক্ট দেখা যাচ্ছে ভাই। আজকে সামনে কি জিনিস দেখতে পাচ্ছি? এটা ভাইয়া এটা হচ্ছে ডিপ কুলার ফ্যান, বর্তমান সময়কার ক্র্যাশ। বহু মানুষেরই ক্র্যাশ, ঘুম হারাম করে দেয় ফ্যান। কারণ আসলে সত্যি এটার যেই চমৎকার বিল্ড কোয়ালিটি এবং এর যেই পারফরমেন্স সত্যি অসাধারণ। আমরা যারা একটু আপডেট জেনারেশন পিসি গুলো বিল্ড করি তাদের জন্য কিন্তু এই কুলার ফ্যান গুলো সত্যি অপরিহার্য। মাঝে দিয়ে আসলে অনেকদিন স্টকে ছিল না, আমাদের নতুন স্টকে আসছে, অ্যাভেলেবেল আছে, সবাই নিতে পারবেন। সচরাচর কিন্তু আমরা এই ফ্যানটা দিয়ে বিল্ড করি। যারা আপনারা চান যে আসলে কুলার ফ্যানটা দরকার, একটু ভালো ফ্যান দরকার, একটু ভালো আপনার হচ্ছে যে যেন টেম্পারেচার ভালো থাকে, তারা কিন্তু চাইলে এই কুলার ফ্যানগুলো এখন থেকে নিতে পারবেন। এখন কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এই কুলার ফ্যানগুলো দেখতেই পাচ্ছেন, অনেকগুলো সামনে অনেকগুলো মডেল আছে, অনেক কোয়ালিটি আছে। যে যার মতো চান ইনশাআল্লাহ নিতে পারবেন, বিল্ড করতে পারবেন। জি ইনশাআল্লাহ, অবশ্যই। ওকে, থ্যাংক ইউ। আজকে সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন? আজকে সর্বনিম্ন থাকবে ভাই আমাদের প্যাকেজ মাত্র 12,000 টাকায়। 12,000 টাকা ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ। তাহলে কোন পাশ থেকে শুরু করব? এই পাশ থেকে না এই পাশ থেকে? সর্বনিম্ন থেকে শুরু করি ভাই। না ভাই, আমি একটু এই পাশ থেকে শুরু করি, রাইজেন দিয়ে শুরু করি আজকে ভাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেকে রাইজেন নিতে চায়, সমস্যা নাই। রাইজেন নিতে চায়, সত্যি আসলে অসাধারণ প্যাকেজ রাইজেনটা। কারণ হচ্ছে যে প্রসেসরের কোয়ালিটি এবং এর যে পারফরম্যান্স। কারণ 5600G যে প্রসেসরটা আপনি দেখেন 6 কোর 12 থ্রেড, এবং এইটাতে AMD রেডনের গ্রাফিক্স আছে। মোটামুটি 1050 Ti যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, সেই গ্রাফিক্স কার্ডের পারফরম্যান্স কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন অনায়াসে। কারণ হচ্ছে যে এই প্রসেসরটা 5600G AMD রেডনের গ্রাফিক্স আছে, তার কারণে এই প্রসেসরটা আসলে মার্কেটে খুবই চলে। কারণ একটা প্রসেসরের প্রাইস যদি আপনি এর কাউন্টার পার্টগুলোর সাথে মিলান, তার সাথে কিন্তু প্রাইসে সেমই থাকে, কিন্তু প্রোডাক্টিভিটি পারফরম্যান্স অনেক পার্থক্য। গ্রাফিক্সের সাপোর্টটা কোনো প্রসেসরে এমনটা হবে না এর কাউন্টার পার্ট কোনোটার মধ্যেই। তো এই কারণে এই প্রসেসরটা আসলে এত মার্কেটে চলে, এবং হচ্ছে যে আমাদের যারা বাজেট বিল্ডাররা তাদের পছন্দের শীর্ষে থাকে। 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। মাদারবোর্ড হিসেবে কিন্তু ভাইয়া এই মাদারবোর্ডটা আমরা রাখছি B450 Pro VDS Max। মাদারবোর্ডটা দীর্ঘদিন মার্কেটে ছিল না, এবং মার্কেটে প্রাইস ছিল আকাশ ছোঁয়া। আমরা কিন্তু মাদারবোর্ডটা নতুন স্টকে পেয়েছি এবং বাজেটের মধ্যে দিতে পারছি। আমরা যদি মাদারবোর্ডটা একটু লুকিংটা দেখাই, 4টা র্যাম স্লট, আপনার হচ্ছে একটা গর্জিয়াস বিআরএম গুলো ভালো, বিআরএম এর উপর হিটসিং দেওয়া, যাতে টেম্পারেচারটা ভালো থাকে, প্রোডাক্টিভিটি ভালো হয় এবং পারফরম্যান্স ভালো পাওয়া যায়। অনেকেই কিন্তু 4 র্যাম স্লটের চান এবং বড় একটা ATX মাদারবোর্ডের মতো চান। এই মাদারবোর্ডটা কিন্তু একটা বড় মাদারবোর্ড, একটা 4 র্যাম স্লট সহ মাদারবোর্ড, ইউসিসির অথরাইজ প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন ইউসিসির অথরাইজ লোগোটা কিন্তু রয়েছে। একদম জেনুইন প্রোডাক্ট দিয়ে আমরা এই মাদারবোর্ডটা এই প্যাকেজের আওতায় রাখছি। র্যাম হিসেবে কিন্তু আমরা কমতি রাখিনি, হাইফার-এক্স এর ফিউরি ব্র্যান্ডের একটা র্যাম রাখছি, যেটা কিন্তু ভাইয়া আপনার একটা DDR4 এর 8GB র্যাম, যেটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু হাইফার-এক্স এর ফিউরিটা কিন্তু কিংস্টোনের একটা সাব ব্র্যান্ড। আপনারা এখানে যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে অবশ্যই দেখবেন kingston.com লেখা আছে, যেটা কিংস্টোনের একটা সাব ব্র্যান্ড, অবশ্যই একটা অরিজিনাল প্রোডাক্ট। আমাদের পিসি গুলো ভাইয়া আমরা কিন্তু 100% অথরাইজ অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করি। কারণ হচ্ছে পারফরম্যান্স যেন 100% পাওয়া যায়। একটা কাস্টমার, একটা ভিউয়ার্সরা যদি এই পিসি গুলো কষ্ট করে নেয়, অনেক কষ্টের টাকা দিয়ে আসলে পিসি গুলো কিনে, যদি কপি প্রোডাক্ট ঢুকে আসলে সেই জায়গায় আর ভালো পারফরম্যান্স পাওয়া যায় না, এবং পিসি নিয়ে আসলে বিড়ম্বনায় পড়তে হয়। আমরা এই কারণে চেষ্টা করি 100% অথেন্টিক অথরাইজ প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করতে, যেন পারফরম্যান্সটা ভালো পাওয়া যায়, একটা লোক একটা পিসি নিয়ে শান্তিমতো চালাতে পারে। আর এখানে স্টোরেজ হিসেবে কিন্তু অ্যাপাচার ব্র্যান্ডের 256GB একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু Gen 3X Gen 4 একটা SSD, যেটা NVMe SSD কিন্তু 256GB স্টোরেজটা রাখছি। এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় রাখছি, যেন স্পিডটা ভালো পাওয়া যায়,
খুবই স্মুথ পিসিটা চলে। আর এখানে কিন্তু ভাইয়া পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা হচ্ছে অভো ব্র্যান্ডের, অভো ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এটার সাথে কিন্তু ভাইয়া খুবই সুন্দর একটা ক্যাসিং ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ক্যাসিং। এটা হচ্ছে অভোর আপনার E335 DW ARGB, সামনে একটা রিমোট আছে, খুব সুন্দর ভাইয়া, রিমোট দিয়ে আপনি হ্যাঁ কালার চেঞ্জ হবে, আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা, কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারেন, ক্লিকে কালার চেঞ্জ, ক্লিক করলেই কালার চেঞ্জ হবে। বাহ চমৎকার, দেখেন আপনার যে কালারটা পছন্দ আপনি কিন্তু ওটা দিয়ে রাখতে পারবেন। আর যদি চান না কালার অফ করে রাখবেন, সেটা কিন্তু একদম অফ করে দেবেন, অফে দিলে অফ হয়ে থাকবে অটোমেটিকলি। বাহ চমৎকার, খুব সুন্দর একটা ক্যাসিং। কিন্তু এই ক্যাসিংটা কিন্তু ভাইয়া প্রচুর মানুষ ব্যবহার করে এবং বাজেটের মধ্যে সত্যি একটা অসাধারণ ক্যাসিং। সাইডে টেম্পার গ্লাস, টোটালি 4টা আরজিবি ফ্যান আছে, সামনে 3টা, হ্যাঁ পেছনে একটা, আর সামনে কিন্তু ম্যাশ, মানে ভিতরে এয়ার ফ্লোটা খুব ভালো তৈরি হবে। এই টোটাল Ryzen 5 এর 5600G দিয়ে এই প্যাকেজটা কিন্তু আমাদের থাকছে ভাইয়া মাত্র 30,000 টাকায়। 30,000 টাকায় 5600G দিয়ে 4 RAM স্লটের মাদারবোর্ড দিয়ে, সত্যি অসাধারণ একটা প্যাকেজ ভাইয়া, চমৎকার। আমরা রাইজেন দিয়ে তো অনেকে মনে করে শুধু গেম খেলা যায়, গেম ছাড়া আর কি কি করতে পারবো? গ্রাফিক্সের কাজগুলো কিন্তু আসলে সত্যি ভালোভাবে করা যাবে। গ্রাফিক্সের আপডেট কাজ করতে গেলে কিন্তু আপনি যে কোনো প্রসেসরই আপনার হচ্ছে যে ইনবিল্ড যে গ্রাফিক্স থাকে সেটা দিয়ে কিন্তু ভালো কাজ করা যায় না। কিন্তু রাইজানের কিন্তু জি প্রসেসরগুলো সবগুলোই পরীক্ষিত, 100% গ্রাফিক্সের ভালো লেভেল পর্যন্ত আপনি কাজ করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়াই। কারণ ওই যে বলছিলাম 1050 Ti সাপোর্টটা অনায়াসেই পাওয়া যায়, যার বদৌলতে ভালো কাজ করা যায়। ওকে, তারপরে দেখবো ভাই আমরা আজকে কিন্তু আরো একটা খুব ভালো প্যাকেজ, যেটা হচ্ছে কিন্তু Core i5 এর 8 জেনারেশন, Core i5 এর 8 জেনারেশন একটা প্রসেসর দিয়ে একটা বিল্ড থাকছে, যেটা কিন্তু আমাদের খুবই পপুলার একটা প্যাকেজ। হ্যাঁ, এই প্রসেসরটা দিয়ে আসলে ভালো কাজ করা যায়, কারণ এটা 6 কোর 6 থ্রেড, এবং এইখানে কিন্তু ইন্টেলের USD 610 মডেলের গ্রাফিক্স আছে, যেটা হচ্ছে যে বেস মিড রেঞ্জ পর্যন্ত কাজ আপনি অনায়াসে করে নিতে পারবেন, মানে প্রাইমারি লেভেল থেকে মিড রেঞ্জ অনায়াসে কাজ করে নিতে পারবেন। একদম প্রফেশনাল লেভেলে গেলে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি একদম যে কোনো কাজ করতে পারবেন ভরপুরভাবে। এবং এইখানেও কিন্তু একটা অফিশিয়াল মাদারবোর্ড রেখেছি, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু MSI এর H310 মডেলের একটা VDS প্লাস মাদারবোর্ড, যেটা কিন্তু UCC এর অথরাইজড প্রোডাক্ট, এবং এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটা অফিশিয়াল মাদারবোর্ড। এখানে কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করেছি HyperX এর ফিউরি একটা র্যাম, যেটা কিন্তু কিংস্টনের একটা সাব ব্র্যান্ড, এটা কিন্তু হিটসিং সহ একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে DDR4 এর 8GB র্যাম, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় রয়েছে। আর স্টোরেজ হিসেবে কিন্তু এখানে কিং ফাস্ট ব্র্যান্ডের 256GB একটা SSD রাখছি, যেটা কিন্তু একটা SATA SSD, 256GB SSDটা 3 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু এই প্যাকেজের আওতায় থাকছে। কিং ফাস্ট ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড এটা কিন্তু খুবই ব্যবহার হয়। আপনারা যারা এই প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে চান, আপনারা কিন্তু গুগলে গিয়ে এই প্রোডাক্টগুলোর নাম সার্চ করলে ওয়ার্ল্ডের বিভিন্ন ওয়েবসাইটে এগুলো দেখাবে, এবং এর পারফরমেন্স টেস্টগুলো অবশ্যই আপনারা রিভিউগুলো পাবেন। খুবই ভালো পারফরমেন্স এই কিং ফাস্ট আপনার SSDটার। আর এখানে কিন্তু আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে একটা Acer350 সিপিইউ কুলার ফ্যান ব্যবহার করেছি, হিটসিং সহ একটা লাইটিং কুলার ফ্যান, খুব সুন্দর স্ক্রু সিস্টেম একটা কুলার ফ্যান, খুবই সুন্দর একটা চমৎকার কুলার ফ্যান। চাই যে ভাই এই কুলার ফ্যান নিবে, সেই ক্ষেত্রে নেওয়া যাবে তো? হ্যাঁ, নেওয়া যাবে সবগুলোর মধ্যে। আপনারা যদি রাইজানে ব্যবহার করতে চান বা এটাতে বা যে কোনোটাতে ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে ভাই আমরা কিন্তু এখানে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছিলাম সেটা কিন্তু অভো ব্র্যান্ডেরই। আমরা এই ব্র্যান্ডটা চেঞ্জ করি না, কারণ এর পারফরমেন্স আসলে সত্যি অসাধারণ পারফরমেন্স, এবং মার্কেটে যে পাওয়ার সাপ্লাইগুলো বাজেটের মধ্যে আছে এটা অন্যতম, এবং 2 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় এটাও থাকছে। আর হচ্ছে এখানে কিন্তু ক্যাসিং হিসেবে ভাই আরো একটা সুন্দর ক্যাসিং রাখছি, যেটা কিন্তু অভোর E335T, সামনে গ্লাস সাইডে টেম্পার গ্লাস, দুটোটাই কিন্তু টেম্পার গ্লাস, সামনে 3টা 8GB লাইটিং ফ্যান, পেছনে একটা 8GB লাইটিং ফ্যান, খুব সুন্দর একটা ক্যাসিং। এই টোটাল Core i5 এর 8 জেনারেশনটা দিয়ে কিন্তু ভাই আমাদের এই পিসিটা বিল্ড থাকছে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা, চমৎকার একটা প্যাকেজ। Core i5 8 জেনারেশন বর্তমানে আসলে আপনি দেখেন, যদি Core i5 এর 10 জেনারেশন আপনি নিতে যান, সেই ক্ষেত্রে 30 এর নিচে আপনি নেওয়া কোনোভাবেই সম্ভব না। আবার দেখা গেছে যারা একটু কম দামি পিসি নিতে চান না, 6 জেনারেশন পিসিও দেখি 17-18,000 টাকার নিচে আসলে পাওয়া যায় না। ওই হিসেবে এই পিসিটা সবচেয়ে বেস্ট হতে পারে যারা একদম আপডেট জেনারেশন দিয়ে ভালো কাজ করতে চান, গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে চান, বা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে গেমিং বা গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য সুইটেবল একটা প্যাকেজ। ওকে, তারপরে কিন্তু আমরা দেখব আমাদের বাজেটের মধ্যে সেরা দুটো প্যাকেজ, কারণ একটা হচ্ছে যে একদম সর্বনিম্ন প্রাইসে মোটামুটি ভালো কাজ করা যায় এমন। ফ্রি ফায়ার, পাবজি যারা পছন্দ করেন
তাদের জন্য বা গেমস খেলতে চান ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো, তাদের জন্য হচ্ছে যে আপনার Core i5 এর 4th জেনারেশন। Core i5 এর 4th জেনারেশন এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনার এন্ট্রি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবে হয়, প্রাথমিক ধাপের কাজগুলো খুব অনায়াসে করা যায়, কারণ 4 কোর 4 থ্রেড এবং এটার এই প্রসেসরটার মধ্যে কিন্তু ইন্টেলের এইচডি 4600 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে প্রাথমিক লেভেলের কাজগুলো সুন্দর মতো করতে পারবেন। গ্রাফিক্সের প্রাথমিক মানে স্টার্টিং আপনি করতে পারবেন সুন্দর মতো মিড রেঞ্জ পর্যন্ত, এবং এটা দিয়ে ফ্রি ফায়ার পাবজিগুলো খেলা যাবে অনায়াসেই। আর এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, এই প্রসেসরটা আসলে বাল্ক হয়, কারণ হচ্ছে যে এগুলোতে আসলে 10 জেনারেশনের নিচে কিন্তু কোনো প্রসেসর বক্স হয় না, আমরা দেখার সুবিধার্থে এটা করছি। আর এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা গিগাবাইটের একটা H81 মাদারবোর্ড রাখছি, যেটা মূলত একটা কোরিয়ান মাদারবোর্ড। আমরা একটু দেখাই, কোরিয়ান মাদারবোর্ড নাম শুনলে অনেকে আটকে যায়, আসলে মনে করে যে আসলে মাদারবোর্ডটা কেমন চলবে। আসলে একটা জিনিস দেখেন, যদি আমরা কোরিয়ান মাদারবোর্ডটার পরিবর্তে আমরা এখানে একটা আপনার স্মার্টের একটা নতুন প্রোডাক্ট দেই, সেই ক্ষেত্রে যেটা সমস্যা হয় যে অন্তত এই মাদারবোর্ডটা থেকে 4 থেকে 4500 টাকা বেড়ে যায়, তাহলে কিন্তু এই প্যাকেজটার বাজেট পিসি থাকছে না, আপনিও কম টাকায় যে একটা ভালো পিসি কিনবেন সেই সুযোগ থাকছে না। আরেকটা অপশন যেটা আছে চাইনিজ মাদারবোর্ডগুলো, সেগুলো কিন্তু যাচ্ছে তাই পারফরমেন্স, কারণ ওই মাদারবোর্ডগুলো চাইলে আপনি আপনার নাম দিয়ে বানায় আনতে পারবেন চায়না থেকে, এরকম মাদারবোর্ড। তো সেটার সার্ভিস কেমন হবে আশা করি বুঝতেই পারতেছেন। আর এইটা কিন্তু একটা কোরিয়ান মাদারবোর্ড। কোরিয়ান মাদারবোর্ডটার একটু যদি শর্টে আমি বলি যে একটা নতুন মাদারবোর্ড কেউ অল্প কিছুদিন ব্যবহার করে আপনাকে দিয়ে দিছে, এরকম একটা মাদারবোর্ড হচ্ছে এটা, একদম নতুনের মতো থাকবে, 1 বছরের ওয়ারেন্টিও থাকবে রিপ্লেসমেন্ট, এবং মাদারবোর্ডটা সত্যি অসাধারণ একটা মাদারবোর্ড। এর বিস্তারিত আমাদের অন্যান্য ভিডিওতে বলা আছে, সে জায়গায় আপনারা দেখে নেবেন। আর যদি পারফরমেন্সের বিচার করেন সত্যি অসাধারণ হবে, এটার সাথে আসলে কোনোটাই আসলে পারফরমেন্সে টিকবে না। এবং এই মাদারবোর্ডগুলো দিয়ে আমরা কিন্তু প্রচুর বিল্ড করছি, বাজেটে সত্যি সেরা একটা মাদারবোর্ড হয়। আর এখানেও কিন্তু আমরা র্যাম হিসেবে একটা হিটসিং সহ র্যাম রেখেছি, যেটা কিন্তু একটা DDR3 8GB র্যাম, যেটা হচ্ছে HyperX এর ফিউরি ব্র্যান্ডের র্যামটা, যেটা কিন্তু হিটসিং সহ আপনার জেনুইন একটা র্যাম। আমি একটু আগে বলছিলাম যে এখানে লেখাই আছে কিংস্টোন আপনার .com, কিংস্টোনের এটা জেনুইন একটা প্রোডাক্ট, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এখানে কিন্তু ভাই আমরা স্টোরেজ হিসেবে রিভেঞ্জার ব্র্যান্ডের 120GB একটা SATA SSD রাখছি, যেন এই পিসিটা সুন্দরভাবে খুব অনায়াসে চলে এবং স্পিডটা খুবই ভালো পাওয়া যায়। আর এইখানেও কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে এইচএফ 350 সিপিইউ কুলার ফ্যানটা আমরা ব্যবহার করছি, যেন প্রসেসরের টেম্পারেচারটা ভালো থাকে, বাজেটে সেরা একটা সিপিইউ কুলার ফ্যান। আবার এটা কিন্তু 8GB লাইটিং সহ একটা ফ্যান। আর এখানেও কিন্তু পাওয়ার সাপ্লাইটা আমরা সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এখানে কিন্তু আমরা আপনার ক্যাসিং হিসেবে একটা 8GB লাইটিং সহ একটা ক্যাসিং রেখেছি। আসলে ভাইয়া দেখা গেছে হয়তো বাজেট কম হতে পারে, কিন্তু শখ তো আর থেমে থাকার না, মন তো চায় একটু লাইটিং ফাইটিং হোক। আমরা বাজেটের মধ্যে তাই এই কারণে বাজেটের একটা ক্যাসিং রাখছি, যেটার সামনে একটা 8GB লাইটিং সহ ফ্যান আছে, সামনে ম্যাশ আছে, চাইলে আরও একটা ফ্যান এখানে বাড়ায় নিতে পারবেন, পেছনে বাড়ায় নিতে পারবেন, তবে এটা বাজেটের সেরা একটা ক্যাসিং, এবং এই ক্যাসিংটা দিয়ে সুন্দর সুইটেবল একটা পিসি হয়। আর এই এখানে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা একটা GK100 মডেলের কিবোর্ড মাউস রাখছি, যেটা 8GB লাইটিং সহ একটা কিবোর্ড, 8GB লাইটিং সহ একটা মাউস, এই কম্বো সেটটা কিবোর্ড মাউসের কম্বো সেটটা এই প্যাকেজের আওতায় রাখছি। টোটালি এই প্যাকেজটা থাকছে Core i5 এর 4th জেনারেশন দিয়ে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়। খুব চমৎকার একটা প্যাকেজ, সত্যি অসাধারণ। তো আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষের দিকে আসছি, এখন কিন্তু আরো একটা ক্র্যাশ পিসি আছে। কারণ হচ্ছে মার্কেটে বাজেটে সেরা পিসি যারা কিনতে চান, যারা কম দামে ভালো কাজ করতে চান, মুড়ির মতো চলে, আমার ভাইয়া যেটা মাঝে মধ্যে বলেন যে সত্যি মুড়ির মতো চলে, Core i5 এর 6th জেনারেশন, এটা কিন্তু মুড়ির মতো চলে, ধুমায়া চলে। এর পারফরম্যান্স 4 কোর 4 থ্রেড ইন্টেলের USD 510 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি বেসিক লেভেলের সমস্ত কাজ করতে পারবেন। খুব সুন্দর অসাধারণ একটা প্রসেসর, এবং এটার সাথে কিন্তু আমরা সেই কোরিয়ানের একটা মাদারবোর্ড রাখছি। এর অন্যতম কারণ হচ্ছে এর পারফরমেন্স। আপনার মাদারবোর্ডগুলো কিন্তু সচরাচর সবাই দেখায় না, আমি দেখাই এই কারণেই, আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, আপনার 100% আপনি বুঝে শুনে দেখে নেবেন। এই মাদারবোর্ডটা কিন্তু একটা কোরিয়ান মাদারবোর্ড, যে যেমনটা বলছিলাম আমাদের এই মাদারবোর্ডগুলো নিয়ে বিস্তারিত অনেক আলোচনা আছে, আপনারা দেখে নেবেন। 1 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা সত্যি একটা অসাধারণ মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো দিয়ে পিসি আমি যতগুলো বিক্রি করছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো সার্ভিস। আর এইখানেও কিন্তু আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে এইচএফ 350 সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি, যেন আসলে বাজেটে সেরা একটা সিপিইউ কুলার ফ্যান, একটা 8GB লাইটিং সংবলিত ফ্যান, এবং হিটসিংটা অনেক মোটা, যাতে প্রসেসরের টেম্পারেচারটা ভালো থাকে। র্যাম হিসেবে কিন্তু ভাইয়া HyperX এর ফিউরি
এটা আমি কখনো বাদ দিই না, কারণ বাজেটে সেরা একটা র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ, এটা গেমিং র্যাম, সত্যি হিটসিং সহ খুব সুন্দর একটা র্যাম। স্টোরেজ হিসেবেও কিন্তু খুব সুন্দর একটা এসএসডি রাখছি আমরা, রিভেঞ্জার ব্র্যান্ডের একটা এসএসডি, যেটা 120 জিবি SATA এসএসডি, 3 বছরের ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু এখানেও খুব সুন্দর চমৎকার একটা পাওয়ার সাপ্লাই, যেটা বলছিলাম ওভার 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা থাকছে। আর এখানেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে GK100 এর কিবোর্ড মাউসটা আমরা রাখছি, যেহেতু বাজেটে সেরা একটা কিবোর্ড মাউস, সবাই একটু লাইটিং ফাইটিং চায়, একটু আপনার হচ্ছে যে লাইটিং দেখলে একটু ভালো লাগে এবং রাতের বেলায় কাজ করার জন্য সত্যি সুইটেবল। 8GB লাইটিং কিবোর্ড, 8GB লাইটিং মাউস, GK100 মডেলের খুব সুন্দর অসাধারণ একটা কিবোর্ড মাউস এই প্যাকেজের আওতায় থাকছে। ক্যাসিং কিন্তু ভাইয়া খুব অস্থির একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যে ওভার E335D মডেলের, যেটা ব্ল্যাক কালার, সামনে ম্যাশ রয়েছে, সামনে 3টা 8GB লাইটিং সংবলিত ফ্যান, পেছনে আর একটা 8GB লাইটিং সংবলিত ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর গুড লুকিং একটা ক্যাসিং। এই টোটাল প্যাকেজটা কিন্তু সত্যি অসাধারণ একটা প্যাকেজ ভাইয়া। i5 6 জেন কত টাকা রাখবেন ভাই? মাত্র 17000 টাকা। 17000 টাকা, মাত্র 17000 টাকা, বর্তমানে কিন্তু সবচেয়ে সেরা প্রাইস এটা ইনশাআল্লাহ। চমৎকার একটা প্যাকেজ, চমৎকার। তো বন্ধুরা, আমরা অনেকগুলো প্যাকেজ দেখানোর চেষ্টা করলাম, দেখেন 4টা প্যাকেজ একেবারে কিন্তু আপনাদের সাধ্যের মধ্যেই। দেখেন এত কমে কিন্তু আপনি কোথাও পাবেন না। যদি কাজ করতে চান মোটামুটি বাজেটের মধ্যে, তাহলে এই 4টা থেকে একটা নিতে পারেন। এছাড়াও যদি বাজেট আরেকটু হাই, যে আমি 50000 টাকার মধ্যে একটা পিসি নিব, সেক্ষেত্রে রাজু ভাইয়ের কাছে আসলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো যে কোনো বাজেট, যে কোনো বাজেটের পিসি। ওকে, একটু লোকেশনটা বলে দেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, কফি হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে এই সেম বিল্ডিং এর 3য় তলায় 304 305 নম্বর অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, এই দুটো নাম্বারে আপনারা আপনাদের যে কোনো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট অথবা আমাদের কোনো প্যাকেজ নিতে চান, আপনারা এখানে লিখে পাঠাবেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। আর বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পিসিগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। মাত্র 1000 টাকা পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যেই কোনো জায়গায় এই পিসিগুলো 100% অথরাইজ অথেন্টিক প্রোডাক্ট দিয়ে বিল্ড করে একদম রেডি করে পাঠিয়ে দিব। উইন্ডোজ থেকে সফটওয়্যার শুরু করে সবকিছু একদম রেডি করে পাঠিয়ে দিব। আপনি প্লাগ ইন করবেন আর প্লে চালাবেন, আর কোনো কাজ করতে হবে না। ওকে, থ্যাংক ইউ রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।